মাঠে যারা হাত কই সবাই হাত তুলো সবাই হাত তুলো তুলেছো ওতোরা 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 হাটে যাবি লো ও পাড়ার গোয়ালিনি তোরা কে হাটে যাবি লো ও পাড়ার গোয়ালিনি তো হাটে যাবি লো ও পাড়ার গোয়ালিনি তোরা কে হাটে যাবি লো ও পাড়ার গোয়ালিনি তোরা তো হাটে যাবি লো ও পাড়ার গোয়ালিনি আজকে হাটে যাবে কারা গো আজকে হাটে যাবে কারা না যারা আমার রাধা গোবিন্দের প্রেমের হাটের হাটুরিয়া আজ তারাই হাটে যাবে তাই বড়িমা আজ ললিতা বিশাখাকে ডেকে বলছে ওরে ও ললিতা ওরে ও বিশাখা হ্যাঁ তোরা হাটে যাবি তো বেশ কিন্তু হ্যাঁ রে আর একজনকেও তো নিয়ে যেতে হবে কোথায় বলতো কাকে বলতো প্রেমময়ী রাধা রানীকে তাকে শ্বশুর বাড়ি থেকে বের করে আনতে হবে বুঝেছিস কোন তো একটা ছল বুদ্ধি করতে হবে ওর যা শাশুড়ি সে তো ভাবা যায় না তাকে বের করে আনতে হলে আমাকেই কিছু একটা করতে হবে বুঝেছিস তা কি করা যায় কি করা যায় এসেছে একটা বুদ্ধি এসেছে হ্যাঁ চল আমরা এখানে দাঁড়িয়ে বকবক না করে সোজা চলে যাব জটিলা মন্দিরে ওখানে গিয়েই যা কথা হবার হবে বুঝলি হ্যাঁ চল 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 তাই এত বলি বড়াই করিল গমন জটিলা মন্দিরে আসি দিল দর্শন চিৎকার করে ডেকে উঠল জটিলা ওরে ও জটিলা জটিলা রে কিরে আরে এই কুটিলা হ্যাঁ তা তুই কেন এলি তোর মা কোথায় মায়ের শরীর খারাপ হ্যাঁ হ্যাঁ তোর মায়ের কি হয়েছে মায়ের বয়স হয়েছে তো চোখে ভালো করে দেখতে পায় না ও মা হ্যাঁ গো হ্যাঁ রে বলো বলো তা তোদের বাড়ি থেকে কেউ হাটে যাবে না আমাদের বাড়ি থেকে হ্যাঁ এ দেখো মা আসছে মায়ের সাথে কথা বলো আরে এই জটিলা এই কাশছিস কেন বয়স হয়েছে কষ্ট পাস না আরে তা তোর যা তো বয়স হয়েছে তুই তো হাটে যেতে পারবি বলে মনে হচ্ছে না সেটাই তো দেখছি পড়ে যাবি তা শোন আজ তো মথুরার হাট তা আজকেই তো বিকিকিনি করতে হবে তা বিকিকিনি করবি না তোরা কে যাবে তোদের পক্ষ থেকে করবো করবো এই কুটিলা কি বলছিস আমরা বিকিকিনি করবো হাটে যাবো তো কে হাটে যাবে বলবো হ্যাঁ বল আমি হাটে যাবো হারে জটিলা তোর মেয়ে কুটিলা হাটে যাবো বলছে কি বললি কুটিলাকে নিয়ে যাবো কুটিলাকে নিয়ে গেলে কি হবে জানিস ওই মথুরার হাট ভেঙে দেবে মথুরার হাট ভেঙে দেবে মথুরার হাট ভেঙে দেবে মথুরার হাট ভেঙে দেবে কুটিলা যদি হাটে যাই তো মথুরার হাট ভেঙে দেবে কুটিলা যদি হাটে যাই গো মথুরার হাট ভেঙে দেবে কুটিলা যদি হাটে যাই তো মথুরার হাট ভেঙে দেবে কুটিলা যদি হাটে যাই তো মথুরার হাট ভেঙে দেবে ওই তোর মেয়ে কুটিলা ও যদি হাটে যায় কি হবে জানিস কি হবে মথুরার হাট ভেঙে দেবে হ্যাঁ এটা কিন্তু ঠিকই বলেছিস জানিস তাহলে কি তোদের বাড়ি থেকে কেউ যাবে না আমাদের আমাদের বাড়িতে হ্যাঁ আমাদের বাড়িতে না আমাদের বাড়িতে কেউ যেতে পারবে না রে কেউ কি বললি কেউ যাবে না না রে কেউ যেতে পারবে না কেন রে তোর বৌমা রাধারানীকে পাঠা আরে বড়াই কি বলছিস আমার বৌমাকে পাঠাতে হ্যাঁ তোর বৌমা রাধারানী তুই জানিস না আমার বৌমা কে জানিস কে তোর বৌমা রাজনন্দিনী রাজারঝি ও এত বড় বাড়ির মেয়ে হয়ে কি আর হাটে গিয়ে ওই দধি ঘি বিক্রি করতে পারবে রে হ্যাঁ তাও ঠিক হ্যাঁ তা এ নিয়ে তুই চিন্তা করিস না তবে তোর বৌমাকে আমি হাতে ধরে সব শিখিয়ে দেব বুঝলি তুই দায়িত্ব নিয়ে যেতে পারবি একদম আমি আমার দায়িত্বে নিয়ে যাব আমি হাতে ধরে তোর বৌমাকে সব শিখিয়ে দেব হবে তো ঠিক বলছিস তো হ্যাঁ ঠিক বলছি বলে শোন তাহলে যা একটা শর্ত আছে বল শর্তটা হলো আমার বৌমাকে হাটে নিয়ে যেতে যেতে
একজনের নাম কিন্তু করতে পাবে না। কার না? ওই যে রে ওই বনে বনে গরু চড়ায় না, বনে বনে কে গরু চড়ায়? ওই রে কদম তলে বাঁশি বাজায় না, কদম তলে আবার কে বাঁশি বাজায়? ওই ছেলেটা যার নাম শুনলে আমাদের বৌমা পাগল হয়ে যায়। কে রে, নামটা বল না। বুঝতে পারছিস না বড়াই? কে রে, নামটা বল। আরে তুই বুঝতে পারছিস না? ওই যে রে, ওই যে। না না বুঝতে পারছি না। ওই কালো করে ছেলেটা। কালো করে তে অনেক অনেক ছেলে আছে, কোন ছেলের কথা বলছিস? এই বড়াই। কি রে, হেয়ালি করছিস? না না সত্যি বলছি আমি। বেশ তবে শোন, ওই নন্দ ঘোষের বেটা কেলে ছোড়া কেষ্টের নাম করবি না। ওরে বাবা রে, ওই নন্দ ঘোষের বেটা কেলে ছোড়াটার নাম শুনলে না আমাদের বৌমা বড় পাগল হয়ে যায়, বুঝলি? হ্যাঁ, পথে যেতে যেতে রে কার নাম করবি বলতো? কার নাম করব? আমাদের বাড়ির উপাস্যা দেবী শ্যামা মার নাম করবি, বুঝেছিস? শ্যামা মা মানে কালী মায়ের নাম করতে? হ্যাঁ, কালী মায়ের নাম। পথে যেতে যেতে নাম নিবি শ্যামা মা, নাম নিবি শ্যামা মা, নাম নিবি শ্যামা মা, নাম নিবি শ্যামা মা, ঘর হতে বাহিরাতে নাম নিবি শ্যামা মার, ঘর হতে বাহির রাতে নাম নিবি শ্যামা মার। ও জটিলা, শ্যামা মার তো? হ্যাঁ শ্যামা মা। আমরা যখন কোথাও যাই কার নাম নি জানিস? কার নাম নি? আমরা মুখে বলি শ্যামা মার, শ্যামা মা। ওরে শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মার, ওই শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মা, শ্যামা মা, শ্যামা মার, শ্যামা মা, শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মার, শ্যামা মা, শ্যামা মা, শ্যামা মা, শ্যামা মা, শ্যামা মা। ওই ঘর হতে বাহির হতে আমরা নাম নি শ্যামা মার, বুঝলি? নাম নি শ্যামা মার, মুখে বলছে শ্যামা মার, মানে জটিলা কুটিলা বুঝছে কালী মায়ের নাম নাই, কিন্তু মনে মনে বলছে শ্যাম আমার। আমরা ঘর থেকে যখনই বেরোই তখনই বলি হে শ্যাম, তুমি হলে আমার আর আমি হলাম তোমার। জটিলা খুব আনন্দের সহিত বলছে ও তা তোরা পথে যেতে যেতে শ্যামামার নাম নিস। শোন এক কাজ কর, যা যা বৌমাকে নিয়ে যা, যা আমি অনুমতি দিলাম, অনুমতি দিলাম, অনুমতি দিলাম। এইবার রাধারানীকে নিয়ে বড়িমা চলে যাচ্ছে ওই মথুরার হাটের দিকে। রাধারানী বলে উঠল, বড়িমা গো, বড়িমা আমি এমন ঘরে বাস করি যে ঘরে নীল বরণ শাড়ি পরতে দেয় না, নীল আকাশের পানে চাইতে দেয় না, নয়নে কাজল পরতে দেয় না। এমনকি জানো বড়িমা, ওই শ্রী যমুনার জল কালো বলে আমায় সবসময় যমুনাতেও যেতে দেয় না। বড়িমা গো তোমায় বলতে আমার ভয় করছে, আমি একবার হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদতে পর্যন্ত পাই না। বড়িমা বলে উঠল, রাধে গো তোর দুঃখের কথা যদি শুনতে যাই তাহলে আমার রাত পোহে দিন হয়ে যাবে রে, কিন্তু মথুরার হাট তো যেতে হবে, তা আর দেরি করিস না, তাড়াতাড়ি করে মনের মতো করে পশোরাখানি সাজিয়ে ফেল। যেই না বলেছে পশোরা সাজানোর কথা, রাধারানী বলছে, বড়িমা পশোরা কাল রাত থেকে সাজানো আছে, এবার শুধু পা সরা, পা সরা, মানে পশোরা কাল রাত থেকে সাজানো আছে, এবার শুধু পা বাড়ালেই হলো। তাই আজ রাধারানী তার সখীদের মাথায় পশোরা তুলে দিলেন আর সকলে মিলে চলে যাচ্ছেন ওই মথুরার হাটের দিকে। আজকে শোভাটি কেমন? পথে যাইতে কহে কথা কান পড় সঙ্গ, পথে যাইতে কহে কথা কান পড় সঙ্গ, পথে যাইতে কহে কথা কান পড় সঙ্গ, পথে যাইতে কহে কথা কর সঙ্গ, ওই প্রেমে পুলকিত চিত গদ গদ অঙ্গ, ও তাদের প্রেমে পুলকিত চিত গদ গদ অঙ্গ, প্রেমে পুলকিত চিত গদ গদ অঙ্গ। আজ রাধারানী
পথে যাইতে কহে কথা কানু বড় সঙ্গ। আজ পরপুরুষের সঙ্গে সঙ্গের কথা রাধারানী আলোচনা করছে, আর যতই আলোচনা করছে ততই যেন রাধারানীর অঙ্গ প্রেমে পুলকিত চিত হয়ে গদ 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 হয়ে যাচ্ছে, মানে সখীদের গায়ে ঢলে ঢলে পড়ছে। গরমের দিন দুপুর বেলা রাধারানীর মুখ হতে ঘাম ঝরে ঝরে পড়ছে, তাই কেমন করে যাচ্ছে জানো, কোনো একটা গাছের ছায়ায় ছায়ায় দাঁড়াচ্ছে। পথে যেতে যেতে গাছগুলো রয়েছে, একবার এই গাছের ছায়ায় একবার ওই গাছের ছায়ায়, কেমন করে গো শীতল তরুর ছাই রহিয়া রহিয়া যাই, শীতল তরুর ছাই রহিয়া রহিয়া যাই, শীতল তরুর ছাই রহিয়া রহিয়া যাই, কদম্ব তলে দিল দেখা আহারে, কদম্ব তলে দিল দেখা আহারে, কদম্ব তলে দিল দেখা আহারে, কদম্ব তলে দিল দেখা আহারে। রাধারানীর গা হতে ঘাম ঝরে ঝরে পড়ছে, সেই ঘামের বর্ণনা দিচ্ছে পদকর্তা, ও তার মুখে চুয়াইছে ঘাম যেন মুখ তার দাম, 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 হেন বুঝি কুমুদের সখা আহারে, হেন বুঝি কুমুদের সখা আহারে, হেন বুঝি কুমুদের সখা আহারে, হেন বুঝি কুমুদের সখা আহারে। সখী সখী, এই যে প্রখরা যমুনা আমার যে বড় ভয় করছে। সখীরা বলছে, রাধে তোর মুখের ঘাম পড়ছে, সে ঘামগুলো দর্শন করে ঘাম বলে মনে হচ্ছে না, কেন কি মনে হচ্ছে জানিস, একবারে যেন মুক্তার দাম। মুক্তার দাম মানে দাম শব্দের অর্থ এটার দাম কত ওটার দাম কত সেই দাম নয়, এখানে দাম কথার অর্থ হলো মালা। তাই বলছে, তোর মুখে চুয়াইছে ঘাম যেন একেবারে মুক্তার দাম, মানে মুক্তর মালা ঝরে ঝরে পড়ছে রাধারানীর বদন হতে। সখী, যমুনাকে দর্শন করে তুই ভয় পাচ্ছিস, আর ভয় পাস না, কারণ এই যমুনায় নৌকা আছে, এই যমুনায় নাবিক আছে, যেই না বলা নৌকা নাবিক অমনি গোবিন্দ আমার সঙ্গে সঙ্গে ব্রজগোপীদের দর্শন করে কি করলেন না, নিজেই কান্ডারি সাজলেন আর একখানি নৌকা তৈরি করলেন, কেমন করে মায়াতে সৃজিলা তরি, নন্দের কুমার মায়াতে সৃজিলা তরি, নন্দের ও কুমার আপনি হইল তাহে পারের কাণ্ড, আপনি হইল তাহে পারের কাণ্ড, যেন কাণ্ডারি সেজেছে, কাণ্ডারি সেজেছে, কাণ্ডারি সেজেছে, যেন কাণ্ডারি সেজেছে, নবীন বাঁকা বংশীধারী কাণ্ডারি সেজেছে, কাণ্ডারি সেজেছে, নবলীলা করবে বলে কাণ্ডারি সেজেছে, নবলীলা করবে বলে কাণ্ডারি সেজেছে। আজ গোবিন্দ আমার একখানি তরি নির্মাণ করলেন ষোলোখানা তক্তা দিয়ে, ষোলোখানা কেন গো, কুড়িখানাও তো হতে পারতো, কিন্তু ষোলোখানা কেন, কারণ দশ ইন্দ্রিয় স্বর রিপু বিশ্বাস রূপ রজ্জু দিয়ে বেঁধে দিলেন আর ভাসিয়ে দিলেন প্রেম যমুনার নীরে। আর সেই নৌকা নাবিককে দর্শন করে রাধারানী আমার বলে উঠলেন, বরিমা বরিমা গো, এই কি ঘাটের নেইয়া, হ্যাঁ যে ঘাটের নেইয়া হবে সে এত মণিকাঞ্চন কোথায় পেল, আবার ভালো করে তাকিয়ে দেখো কোমরে আবার একটা বাঁশি গুঁজেছে গো, মাথায় চূড়া ময়ূর পালো, ও বরিমা আমি তো একবার সেটা সব দিয়েছি, ও বাঁশি কেন রেখেছে বরিমা, ও বাঁশি কেন রেখেছে বলে দাও। বরিমা বলছে, রাধে এত দেখে কি কাজ, আমরা পার হবার মালিক পার হব, ও পার করবার মালিক পার করে দেবে, এটুকু বুঝলেই তো হবে। বলে, বলুমা আমার মনে হচ্ছে এই পথ হলো বাঁকা,
বড়িমা গো আমি বাঁকা পথে যাব না বাঁকা পথে যাব না বাঁকা পথে যাব না আমি বাঁকা পথে যাব না সোজা পথ ছেড়ে দিয়ে বাঁকা পথে যাব না সোজা পথ ছেড়ে দিয়ে বাঁকা পথে যাব না ওই বাঁকা পথ ছেড়ে দিয়ে সোজা পথে যাব না সোজা পথ ছেড়ে দিয়ে বাঁকা পথে যাব না বড়িমা আমি সোজা পথ ছেড়ে বাঁকা পথে যাব না আর শোনো পথে যেতে যেতে আমি যেখানে বাঁকা পাবো আমি সেইখানে দাঁড়াবো সেইখানে দাঁড়াবো সেইখানে দাঁড়াবো সেইখানে দাঁড়াবো বাঁকার সাথে বাঁকা হয়ে সেখানে দাঁড়াবো বাঁকার সাথে বাঁকা হয়ে সেইখানে দাঁড়াবো আমি বাঁকার সাথে বাঁকা হয়ে সেখানে দাঁড়াবো ও বাঁকার সাথে বাঁকা হয়ে সেখানে দাঁড়াবো বাঁকার সাথে বাঁকা হয়ে সেইখানে দাঁড়াবো যেখানেতে বাঁকা পাবো সেখানেতে দাঁড়াবো পথে যেতে যেতে আমি যেখানেই বাঁকা পাবো বাঁকার সাথে বাঁকা হয়ে আমি একেবারে সেখানেই দাঁড়িয়ে যাব বড়িমা সেখানেই দাঁড়িয়ে যাব বড়িমা বলছে রাধে এই পথ হলো সব থেকে সোজা পথ আর যে সমস্ত পথ আছে সেই সমস্ত পথ হলো বাঁকা তাই রাধে আর দেরি না করে সকলে মিলে ওই নাবিককে ডাক ও ললিতা ও বিশাখা তোরা চিৎকার করে ওই নাবিককে ডাক সঙ্গে সঙ্গে তারা নাবিককে ডাকছে কেমন সুরে না ভাটিয়ালি সুরে যারা নৌকা চালায় তাদের একটা নিজস্ব সুর আছে সেই সুর দিয়ে আজ ললিতা বিশাখা চিত্রা চম্পকলতিকা সকলে মিলে নাবিককে ডাকছে ওপার হব বলে কেমন করে ডাকছে কেমন সেই ভাটিয়ালি সুর আরে ও আমাদের পার পার করে দে আরে ও ও ও উনিয়াহে আমাদের পার পার করে ওরে মাঝি ও মাঝি ভা
गोविंद उठल तुमरा के गो खंजन नयनी खंजन नयनी तुमरा डाकई आपनो सुखे आपनो सुखे तरुणी पड़े पार तरुणी पड़े पाके आपनी सामाली तबे जाए सामाली तबे जाए तुमरा के गो तुमरा के आमाके एमन भावे चित्कार करे डाकछो जे बड़ो जेई ना बला ओमनी बड़ी मा चित्कार करे बोले उठल नाबी जे होई से होई मोरा तरुणी आनह तरा जे होई से होई मोरा तरुणी आनह तरा जे होई से होई मोरा तरुणिया न हो तरा आरि काजे काजे बुझिबे सकली ओगो काजे काजे बुझिबे सकली ओई काजे काजे बुझिबे सकली तोमरा काजे काजे बुझिबे सकली आर झाटो तोरी आनो बोले बड़ाई नाके उच्च स्वरे झाटो तोरी आनो बोले बड़ाई नाके उच्च स्वरे नाबी ओ नाबी नाबिक भाई झाटो तोरी आनो बोले बड़ाई डाके उच्च स्वरे झाटो तोरी आनो बोले बड़ाई डाके उच्च स्वरे शीघ्र करी शीघ्र करी शीघ्र करी नौका आनो आमरा जाबो पाने नाबिक शीघ्र करी नौका आनो आमरा जाबो पाने शीघ्र करी नौका आनो आमरा जाबो पाने शीघ्र करी नौका आनो आमरा जाबो पाने ओ नाबिक नाबिक এত জেনে তোমার কি কাজ আমরা যে হই না কেন তুমি পার করার মালিক তুমি পার করে দাও বলে তাই নাকি কিন্তু আমার এই তরুণীতে পার হতে হলে যে তোমাদের ষোলো আনা মাশুল দিতে হবে ওরে বাবা ষোলো আনা হ্যাঁ ষোলো আনা ডজগোপীরা তাড়াতাড়ি বলছে ও নাবি ওই ভাঙা নৌকা খানি তোমার বেতের বাঁধন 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 আবার কি হাতে উৎসাহ নেইয়া ষোলোয়া নাপন ইহাতে চাহ নিয়া ষোলোয়া নাপন আবার কি হাতে আমার এই ভাঙা নৌকাতেই কত কত হাতি ঘোড়া দেবতা গন্ধর্ব পার করে দিলাম আর তোমরা বলছো কিনা ভাঙা না তবে শোনো আমার এই নৌকায় যে যে পা দেবে তাকে তো ষোলো আনাপন দিতেই হবে আমি আরো একটা শর্ত দিলাম কি ব্রজ গোপী পার করিতে নেব আনা আনা ব্রজ গোপী পার করিতে নেব আনা আনা শ্রীমতী রে পার করিতে
নেব সলো আনা ওই শ্রীমতিরে পার করিতে নেব সলো আনা ওই শ্রীমতিরে পার করিতে নেব সলো আনা কি বললেন নবীন হ্যাঁ ঠিকই শুনেছো সলো আনা পণ দিতে হবে সলো আনা পণ চাই কিন্তু সলো আনা তো আমাদের কাছে নেই নবি তবে শোনো না আমরা তোমায় কত দেব বলো তো কত দেবে এক আনা দিব করি পার করো তাড়াতাড়ি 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 পারিরো বেলা বয়ে যাই ও নাবিকে পারিরো বেলা বয়ে যাই নাবিকে পারিরো বেলা বয়ে যাই ও নাবিকে পারিরো বেলা বয়ে যাই আমি একা নাই পার করি না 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 আমি একা নাই পার করি না সলো আনা না দিলে একা নাই পার করি না সলো আনা না দিলে একা নাই পার করি না ওই সলো আনা না দিলে একা নাই পার করি না সলো আনা না দিলে একা নাই পার করি না গোপী কি বললে এক আনা দেবে কিন্তু আমি তো এক আনাই পার করি না আমার ঘাটে পার হতে হলে তোমাদের ষোলো আনা মাসুল দিতে হবে বলে ও নাবি নাবি এত টাকা আমরা কোথা থেকে পাবো তুমি বলো হ্যাঁ আমরা তো ওই পারে যাচ্ছি মথুরার হাটে বিক্রি কিনি করবো বলে নাবি আর একটা কথা বলবো বলো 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 তোমায় দুই আনা দিচ্ছি পার করে দাও দু আনা হ্যাঁ দু আনা ও ব্রজগোপী আমি দুই আনা নেব না দুই আনা নেব না আমি দুই আনা নেব না দুই আনা নেব না তুই একে এক না হলে দুই আনা নেব না তুই একে এক না হলে দুই আনা নেব না দুই একে এক না হলে দুই আনা নেব না দুই একে এক না হলে দুই আনা নেব না নাবি তুমি দু আনাও নেবে না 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 তাহলে তাহলে তোমায় তিন আনা দিচ্ছি পার করে দাও কি তিন আনা আমি তিন আনা লই না তিন আনা লই না আমি তিন আনা লই না তিন আনা লই না আমি তিন আনা লই না ত্রিগুণাতীত জ্ঞান জয় না করিলে তিন আনা লই না ত্রিগুণাতীত জ্ঞান জয় না হলে তিন আনা লই না ত্রিগুণাতীত জ্ঞান জয় না হলে তিন আনা লই না ত্রিগুণাতীত জ্ঞান জয় না হলে তিন আনা লই না ত্রিগুণাতীত জয় না হলে তিন আনা নি না গো তিন আনা নি না ত্রিগুণাতীত মানে সত্য রজ আর তম সত্য মানে সাত্ত্বিক ভাব রজ মানে রাজস্বিক ভাব আর তম মানে তামসিক ভাব তাই তিন আনাতে আমি পার করতে পারবো না ব্রজগোপী ব্রজগোপীরা তাড়াতাড়ি করজোড় করে বলছে ও নাবি তবে শোনো না বলো চার আনা দিচ্ছি পার করে দাও চার আনা আর চার আনা ও চতুর বেদের পরো পারে চার আনাতে কি আর পার হয় ব্রজগোপী ও নাবি তাহলে তাহলে ছয় আনাই পার করে দাও ছ আনা হ্যাঁ ছ আনা না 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 কেন গো ছয় আনাতে কেন পার হবে না বলে সররিপু বস না হলে কি আর ছয় আনাতে পার হয় সররিপু কি কি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য এই ছয় সররিপু যার বস হয় না তাকে ছয় আনাতেও পার করতে পারবো না ও ব্রজগোপী বলো করে বলো কত দেবে ও নাবি নাবি বলো আট আনা দিচ্ছি আট আনা হ্যাঁ আট আনা মানে আধুলি না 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 আমি আধুলি নেব না গো ব্রজগোপী কেন জানো কারণ ধুলির জন্য এত দূর এসে কি আর আধুলিতে হয় অর্ধেকে আমার হবে না আমার সম্পূর্ণটাই চাই বলে বেশ নাবি তাহলে নয় আনা দিচ্ছি পার করো কি নয় আনা শোনো শোনো ব্রজগোপী আমি নয় আনা নয় আনা আমি নয় আনা নয় আনা নয় আনা নয় আনা নয় আনা নয় আনা আমি যুগে যুগে পাইছি তোরি নয় আনা নয় আনা আমি যুগে যুগে পাইছি তোরি নয়ানা নয়ানা আমি যুগে যুগে পাইছি তোরি নয়ানা নয়ানা
গোপি আমি নতুন নাবিক নই আমি নয়ানা নয়ানা আমি যুগে যুগে তরি বাইছি আমাকে তোমরা নতুন নাবিক ভাবছো নয়ানাতে হবে না ব্রজগোপী ব্রজগোপীরা শেষমেশ বলল ও নাবিক তোমাকে আর এক আনা দেব মানে তোমাকে দশ আনা দেব এবার যদি পার করো তো ভালো কথা না হলে আর আমরা ওপারে যাব না কারণ তোমাকেই যদি সব দিয়ে দেব আমরা কি করি পাবো বলো আমরা তো বিক্রি কিনি করতে চললাম সেখানে গিয়ে যদি আমাদেরই কোনো লাভ না থাকে তাহলে আমরা আর বিক্রি কিনি করতে গিয়ে কি করব বলো তাই গোবিন্দ বলে উঠলেন ব্রজগোপী তোমরা দশ ইন্দ্রিয় দিতে পারলে ষড়রিপু যোগ করে দাও তাহলেই তো হয়ে যায় ষোলো আনা গোবিন্দ টাকা পয়সা নেয় না গো এই দেহটা গোবিন্দের চরণে দান করে দিতে হবে আর কি বলতে হবে জানো দুহাত তুলে বলতে হবে হা গোবিন্দ আজ হতে আমি তোমার হলাম নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল হরি বল তাই গোবিন্দ বললেন তোমরাই আর বাকি রেখো না আর বাকি রেখো না আর বাকি রেখো না আর বাকি রেখো না দিলে যদি দশ আনা আর বাকি রেখো না ওগো দিলে যদি দশ আনা আর বাকি রেখো না দিলে যদি দশ আনা ও নাবি কি বললে দশ আনা দশ ইন্দ্রিয় দিলে ষড়রিপু যোগ করে দিলে ষোলো আনা হবে বলে হ্যাঁ ওই দশে ছয়ে ষোলোই আনা দিলে যদি দশ আনা দশে ছয়ে ষোলো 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 আনা আর বাকি রেখো না গো ও ব্রজগোপী ব্রজগোপী তোমরা আর বাকি রেখো না বলা মাত্রই রাধা রানী আমার গরব করে একেবারে মাথাতে ঘোমটা টেনে নাবিককে ডান পাশে রেখে ঘোমটা টেনে বসেছে আর যেই না ঘোমটা টেনে বসেছে অমনি নাবিক কি করলো জানো হরি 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 বলে তরণী ছাড়িল ওগো হরি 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 বলে তরণী ছাড়িল গো হরি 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 বলে তরণী ছাড়িল গো হরি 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 বলে তরণী ছাড়িল বেগেতে ধাইয়া ধরি কমন করিল ওগো বেগেতে ধাইয়া ধরি গমন করিল বেগেতে ধাইয়া ধরি গমন করিল বেগেতে ধাইয়া ধরি গমন করিল আজ নাবিক হরি বল হরি বল হরি বল বলে তরণী ছেড়ে দিল আর অমনি মানুষ গঙ্গার জল সদা করে টলমল দুকুলে ভরিয়াই ওঠে ঢেউ গগনে উঠিল মেঘ পবনে বাড়িল বেগ তরণী রাখিতে না রে কেউ আজ আর তরণী রাখতে পারছে না কেন কারণ যমুনা দুকুল ভরে ঢেউ খেলছে কেন ঢেউ খেলছে কারণ আজই তো যমুনার সেই পূর্ব প্রতিশ্রুতি রক্ষা হওয়ার কথা রাধা গোবিন্দ যমুনার বক্ষ মাঝে এসেছে যমুনা কি আর স্থির থাকতে পারে তাই যমুনা দুকুল ভরে ঢেউ খেলছে আর যখন জোরে ঢেউ খেলছে গোবিন্দ আমার মায়াবলের সঙ্গে সঙ্গে মেঘকে আকর্ষণ করলেন যেই না মেঘ আকর্ষণ করেছেন প্রচুর হাওয়া দিচ্ছে আর হাওয়াতে তরিখানি দুলছে তরিখানি যখনই দুলছে রাধারানী চিৎকার করে বলছে ও ললিতা ও বিশাখা হ্যাঁ রে ঘর হতে এনে মোরে ডুবাই মারলি আর তো প্রাণে বাঁচবো না ললিতা বিশাখা বলছে ও নাবিক নাবিক আমাদের কি বাঁচার কোনো উপায় নেই বলে বাঁচার উপায় আছে আছে তোমরা শাড়ি ধরো শাড়ি কি শাড়ি গান না সবাই মিলে হাত দুটি তুলে বলো জয় নন্দের নন্দনু জয় কৃষ্ণ গোবিন্দ হে দামোদর জয় শ্রী মাধব জয় নন্দের নন্দনু কৃষ্ণ গোবিন্দ হে দামোদর জয় শ্রী মাধব জয় নন্দের নন্দনু কৃষ্ণ গোবিন্দ হে
দামোদর জয় শ্রী মাধব বিপদে পড়েছি বিপদ তারণ হে মধুসূদন রক্ষা করো হে বিপদে পড়েছি বিপদ তারণ হে মধুসূদন রক্ষা করো হে জয়তিতেধিকম জন্ম না ব্রজ শয়ত ইন্দিরা শশ্বত দহি ইক্ষুতবকা হিন্দু বিজিনতে হে নন্দের নন্দন কৃষ্ণ গোবিন্দ দামোদর জয় শ্রী মাধব হে নন্দে হে দামোদর জয় শ্রী মাধব জয় নন্দের নন্দন কৃষ্ণ গোবিন্দ হে দামোদর জয় শ্রী মাধব যেই না তারা সারি গান ধরেছে গোবিন্দ আমার সেই নাবিক বেশি হয়ে নৌকার উপরে বসে বসে বাঁশি বাজাচ্ছে এদিকে রাধারানী করজোর করে গোবিন্দকে ডাকছে হা গোবিন্দ যা মেঘ এসেছে যা বজ্র বিদ্যুৎ পাত হচ্ছে এতে তো মনে হচ্ছে আর প্রাণে বাঁচব না হে গোবিন্দ তুমি আমায় বাঁচাও তুমি আমায় বাঁচাও আর এমন সময় গোবিন্দ নাবিক বেশি হয়ে বাঁশি বাজাচ্ছে আর বাঁশি বাজাতে বাজাতে নৌকাটা দোলাচ্ছে যেই না তরি একটুখানি জোরে দুলে গেছে অমনি রাধা রানী অষ্ট সখী বৃন্দ এবং গোবিন্দ সবাই মিলে পড়ে গেল যমুনার বুকে নৌকা ডুবে গেল কেমন করে ডুবলো জানো তখন ডুবলো ডুবলো ছলো না করি নেই আরে জড়ায়ে ধরিলা গৌরি ডুবলো ডুবলো ছলো না করি নেয়ারে জড়াইয়ে ধরিলা গৌরি রাধারে লইয়া ছাপ দিল জলে ডুবিল দোহে অতল তল রাধারে লইয়া ঝাঁপ দিল জলে ডুবল দহে অতল তলে ডুবল বলে ডুবল বলে ডুবল বলে ডুবল বলে উচ্চ ঈশ্বরে বলে ডুবল বলে উচ্চ ঈশ্বরে তরি ডুবল বলে উচ্চ ঈশ্বরে তরি ডুবল বলে উচ্চ ঈশ্বরে বলে ডুবল বলে গোবিন্দ দয়া করো বলে ডুবল বলে গোবিন্দ দয়া করো বলে ডুবল বলে যেই না তরিখানি উল্টে গেছে রাধারানী আমার নাবিককে জড়িয়ে ধরেছে যেই না জড়িয়ে ধরেছে অমনি চোখের দিকে তাকিয়ে দেখছে একই একই বন্ধু বন্ধু তুমি আজ রাধা গোবিন্দ আমার যমুনার বক্ষ মাঝে করলেন নৌকা বিলাস নৌকা বিলাস করি দহে তীরেতে উঠিল নৌকা বিলাস করি দহে তীরেতে উঠিল সখী গৌণ যুগল হেরি আনন্দিত ভেল সখী গৌণ যুগল হেরি আনন্দিত ভেল আদ্র বস্ত্রতে আগিয়া শুষ্ক বর্ষণ করালো আদ্র বস্ত্র দিয়া শুষ্ক বর্ষণ করালো রাধা গোবিন্দ লয়ে সখীগণ কুঞ্জেতে চলিল রাধা গোবিন্দ লয়ে সখীগণ কুঞ্জেতে চলিল নিবৃত নিকুঞ্জ মাঝে বসে শ্যাম পিয়ারি নিবৃত নিকুঞ্জ বসে শ্যাম পিয়ারি যুদু আধু আনন্দিত যুগল রূপ হেরি দাস যোগনাথ আনন্দিত যুগল রূপ হেরি যদুনাথ আনন্দিত দেখো যুগল রূপ হেরি আজ
সেই নিভৃত নিকুঞ্জ মাঝে যেই না শ্যাম পিয়ারি বসে আছে, অমনি রাধারানী আমার বড়িমাকে বললেন, বড়িমা গো যার জন্য এই পশরা সাজানো, আমার পশরা দাও, আমি গোবিন্দ সেবাই পশরা লাগাই, পশরা লাগিয়ে দেব। তাই এত বলি মহাসুখে তুলি দিল বধূ মুখে সখী দিল রাধার বদনে ভোজন হইল সাই, আচমন করিল প্রসাদ পেল জনে জনে। আজকে সবাই প্রসাদ পেল, কেউ বা শ্রবণে প্রসাদ পেল, কেউ বা বদনে প্রসাদ পেল। এমন সময় বড়িমা বলছে, রাধে আর বিলম্ব করিস না, এবার বাড়ি ফিরে চল, তোর বাড়িতে গুরুজন আছে, শাশুড়ি ননদি আছে, আর দেরি করিস না। রাধারানী বলছে, বড়িমা গো আর আমি যাব না ঘরে, তোরা বলে দেখা একেবারে, আর আমি যাব না ঘরে বলে দেখা একেবারে, আর আমি যাব না ঘরে বলে দেখা একেবারে, আর আমি যাব না ঘরে বলে দেখা একেবারে, রব প্রাণ বধু মুখ সে রব প্রাণ বধু মুখ আর তো ফিরে যাব না গো, আর তো ফিরে যাব না গো, আমি আর তো ফিরে যাব না গো, আর তো ফিরে যাব না গো, এই রইলাম প্রাণ বধূ মুখে আর তো ফিরে যাব না, আমি রইলাম প্রাণ বধূ মুখে আর তো ফিরে যাব না, আর ঘরে গিয়ে ইহাই বলো যার রাধা তার হলো, ঘরে গিয়ে ইহাই বলো যার রাধা তার হলো, বিকাইলো রাঙা চরণে জন্মের মতো বিকায় গেল। আনন্দিত সঙ্গিনী করে রাধা জয়ধ্বনি, আনন্দিত গৌর হরি বল হরি বল জয়ধ্বনি, গোবিন্দ দাস রস ভার, গোবিন্দ দাস রস ভার, সবে মিলে জয় দাও গো, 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 জয় দিলে জয় হবে, সবে মিলে জয় দাও গো, জয় দিলে জয় হবে, একবার প্রেমানন্দে বদন ভরে, জয় দিলে জয় হবে, প্রেমানন্দে বদন ভরে, জয় দিলে জয় হবে, সবে মিলে জয় দাও গো। সকলে উঠে দাঁড়াতে হবে, এবারে একটু সকলে মিলে নৃত্য করতে হবে, সকলে এসো, এই সামনে এসো, সবাইকে দেখি, তাড়াতাড়ি এসো। আজ আমি আমার মায়েদের নৃত্য দেখব, তারপর কমিটির দাদাদের নৃত্য দেখব, হবে তো একটু নৃত্য হবে তো সবাই মিলে, সকলে মিলে সকলে, এই তো এই তো আমার মা চলে এসেছে। ওগো সুরধ্বনির কিনারায় ওই সোনার নূপুর দিয়া পাই, নাচে না গুরি গো সুন্দর গোরাঙ্গরায়, ওগো সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পাই, সকলে সকলে গদি গো সুন্দর গোরাঙ্গরায়, ওই সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পাই, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়, ওই সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পাই, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়, সকলে বলো সুন্দর গৌরাঙ্গরায়, না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়, ওই দেখো সুন্দর গৌরাঙ্গরায়, না গরি গো সুন্দর গৌরাঙ্গরায়, সবাই সুন্দর গৌরাঙ্গরায়, না
সাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়, আহা সুন্দর গৌরাঙ্গ রায় নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়, ওই সুরধ্বনির কিনারায় সোনার মুকুর দিয়া পাই নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়, ওই সুরধ্বনির কিনারায় সোনার মুকুর দিয়া পাই নাচে নাগরী সুন্দর কপালে সুন্দর তিলক গো, সুন্দর কপালে সুন্দর তিলক গো, সুন্দর কপালে সুন্দর তিলক গো, সুন্দর খান সুন্দর খান সুন্দর খান নাম বলি গাই নাগরী গো হয় জানো, এই দেহ ছাইরা দেহ ছাইরা দেহ ছাইরা মনটা লইয়া যায় নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়, সুরধ্বনির কিনারায় নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়, ওই সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পাই নাচে নাগরী গো সুন্দর গৌরাঙ্গ রায়, দাঁড়িয়ে থাকলে কিন্তু হবে না, তাহলে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করব, হ্যাঁ আমি এত কষ্ট করে নেচে নেচে মরবো আর তোমরা দাঁড়িয়ে থাকলে হবে বলো, বলো মা তোমরাই বলো, আমি তোমাদের নাচ দেখবো না, এই তো দাঁড়িয়ে রয়েছো কতজন একটু নাচো না আনন্দ করে, হ্যাঁ সবাই মিলে প্রেমসে একবার প্রেমসে বলো রাধে রাধে, হ্যাঁ রাধে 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 জপ করো কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধে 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 জপ করো কৃষ্ণ নামে রস পিয়া করো, রাধে রাধে জপ করো কৃষ্ণ নাম রস
प्यारी प्यारी भोली भाली सीधी साधी वो है सबसे प्यारी प्यारी हाँ भोली भाली सीधी साधी वो है सबसे प्यारी प्यारी भोली भाली सीधी साधी वो है सबसे प्यारी प्यारी कृपा दृष्टि बड़ कृपा दृष्टि बड़ कृपा दृष्टि बड़ साया करो राधे राधे जप करो राधे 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 जप करो विष्णु नामे दश प्रिया करो राधे राधे जप करो विष्णु नामे दश प्रिया करो राधे राधे जप करो विष्णु नामे दश प्रिया करो बोल राधे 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 बरसाने वाली राधे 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 बरसाने वाली राधे बोलो राधे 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 बरसाने वाली राधे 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 बरसाने वाली राधे बोलो राधे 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 बरसाने वाली राधे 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 राधे का नाम अनमोल बोलो राधे राधे राधिका नाम अनमोल बोलो राधे राधे राधिका नाम अनमोल बोलो राधे राधे राधिका नाम अनमोल बोलो राधे राधे गंगा भी बोल राधे जमुना भी बोल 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 राधे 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 बोलो राधे राधे নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমায় চাঁদ হরি নামে কে আনিল রে কোথায় ছিল রে সুধা মাখা কৃষ্ণ না হরি নামে কে আনিল রে কোথায় ছিল রে সুধা মাখা কৃষ্ণ না রে কোথায় ছিল রে সুধা মাখা কৃষ্ণ না হরি নাম কে আনিল রে কোথায় ছিল রে সুধা মাখা কৃষ্ণ না সুধা অমৃত সমান কে আনিল রে কোথায় ছিল রে
শোভন বড় কানে कृष्ण विभ्रान हृदय हरि बोल जय जय राधे।